তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালোই আছেন। তো বন্ধুরা, আজকে আমরা দেখতে চলেছি রাতারাতি ভাইরাল দুই শিল্পীর কণ্ঠে কলেজা কাঁপানো প্রবাসী গান। আর হ্যাঁ, আগে বলে রাখি, জনপ্রিয় সিঙ্গার গগন সাকিবের সাথে ভাইরাল পাগলি অঞ্জনার তুলনা করতে আসি নাই। আমরা দেখব শুধু কষ্টের কলেজা কাঁপানো প্রবাসী ভাইদের কথা চিন্তা করে কে কেমন গান গেয়েছেন এবং কার কণ্ঠে কে সেরা তা জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাও। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব ভাইরাল পাগলির অঞ্জনার কণ্ঠের গান। অঞ্জনা ফুটপাত থেকে তার বাস্তব জীবনের কষ্টের গান করতে করতে অভ্যস্ত হয়ে পড়েন। তাই এবারে প্রথম অঞ্জনা পাগলির কণ্ঠে কলেজা কাঁপানো প্রবাসী গান রিলিজ করেছেন। টাকার মিসিং হয়ে একদিন ফিরব আপন ঘরে শিরোনামে এই গানটিতে অঞ্জনা পাগলির সাথে ভাইরাল সুমার ভাই অভিনয় করেছেন বাঁশির সুরে। সারাদিন খাইটা মুড়ি সবার ভালোর জন্য। আর অঞ্জনা গানটিতে প্রবাসী ভাইদের মনের দুঃখ ব্যথা বেদনা কথাগুলো অসাধারণ সুর দিয়ে গেয়েছেন। এই প্রবাসী গানটিতে পাগলি অঞ্জনা কেঁদে কেঁদে অসাধারণ অভিনয় করেছেন, যে কারণে গানটিতে মাত্র একদিনে ৭৫,০০০ ভিউ উঠেছিল। কবে যাব নিজের দেশে, সময় তো আর যায় না। তো বন্ধুরা, এবার দেখে নেব জনপ্রিয় সিঙ্গার গগন সাকিবের কণ্ঠে কলেজা কাঁপানো প্রবাসী গান। তার কণ্ঠে সর্বপ্রথম কষ্টের প্রবাসী গান রিলিজ হয় ডুয়েট ভার্সনে, তাও আবার ভাইরাল সুমায়াকে নিয়ে। এই গানের পর কষ্টের কলেজা কাঁপানো প্রবাসী গানে বেশ মার্কেট পায় গগন সাকিবে। এরপর একের পর এক প্রবাসী গান করে চমক লাগিয়ে দিয়েছিলেন পুরো সোশ্যাল মিডিয়াতে। তবে এর মধ্যে ভালো জনপ্রিয় এবং ভাইরাল হয় একলা প্রবাসী শিরোনামে গানটি। এই গানটিতে গগন সাকিব নিজে অভিনয় করে ফুটিয়ে তুলেছেন বাস্তব জীবন কাহিনী, যে কাহিনী দেখে হাজার হাজার মানুষ কান্না করেছে। যে কারণে গানটিতে মাত্র ১ বছরে ৩৮ মিলিয়ন ৩ কোটির উপরে ভিউ উঠেছিল। তো যাই হোক বন্ধুরা, এ রাতারাতি ভাইরাল দুই শিল্পীর মধ্যে আপনার কাছে কার কণ্ঠের গান কেমন লেগেছে এবং আপনার কাছে কে বেস্ট ও কে সেরা তা কমেন্ট করে জানিয়ে দেন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পূরণ করি আপন লোকের শত হাজার বায়না।